everyone, welcome back to my mother's channel. Today we're making some of this food. I don't know what's name is it. Wait, what's its name again, Mother? What's this food's name, Mother? So we're making samosa, and it's a kind of delicate food, and it's a kind of snack. I never eaten these before. Kita harus na kita harus. Apa ya? Handan apa? Handan kam? Apa ya? Bayar ko nito aja. Pira ko yun? Pira daw to. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক অ্যাগেন টু মাই চ্যানেল। তো আমার ছেলে তো প্রথমেই শুরু করে দিয়েছে ব্লগ। আসলে দেখা যায় যখনই আমি ভিডিও করতে শুরু করি, হামদান যদি আমার পাশে থাকে তাহলে ওর সাথে সাথেই ব্লগিং শুরু করে দেবে। তো আমার খুব হাসি পায়, আমি কিছুই আবার বলি না, ওকে বলতে দিই, আমার কাছে ভালো লাগে। তো অলরেডি আমি বিকেলবেলা আমি আসলে ব্লগটা শুরু করেছিলাম। তো আমার বাচ্চাদের হুজুর আসছেন, বাচ্চারা বিকেলবেলা ওদের হুজুরের কাছে কোরআন পড়ে। তো হুজুরকে নাস্তা দিয়েছি, বাচ্চাদের জন্য একটু বেজে রেডি করে রাখছি, আর ওরা পড়াশোনা শেষ করে আসলে বিকেলের নাস্তা করে নেবে আর কি। তো তারপরে এখনকার ক্লিপটা হলো রাত 10টার পরের। তো ওই সময় আমার হাজব্যান্ড আসার সময় একটা অরিজিনাল হানি নিয়ে আসছেন, আর এটা মনে হয় কোন জায়গায় বললেন ভুলে গিয়েছি। যাই হোক, এটা নাকি অরিজিনাল হানি। তো বাচ্চাদের কিছুদিন থেকে আবারও খুব সর্দি জ্বর হয়েছে, একটু কফ, গলা ব্যথা এরকম আর কি। তো সর্দি জ্বর হলে, কফ হলে আমি বিশেষ করে বাচ্চাদেরকে মেডিসিনের সাথে সাথে আর কি এই রেমেডিটাও দেই, এতে করে অনেকটা আরাম পাওয়া যায়, কফ অনেকটা রিমুভ হয়। তো এটাতে আমি দেখেন দিয়েছি লেবুর রস, এখানে 2টা লেবুর রস আছে, আর তার সম পরিমাণ দিয়ে দিলাম হানি, যাতে মিঠা হয়ে যায়। আর আপনারা চাইলে আদার রস ইউজ করতে পারেন, আদার রস দিলে আরও বেশি ভালো হয়, কফটা খুবই তাড়াতাড়ি সেরে যায়। কিন্তু আমার বাচ্চারা আদার রস দিলে খেতে পারে না, এই জন্য আমি শুধু লেবুর রস আর মধু দিলাম। তো আপনারা অবশ্যই বাচ্চাদেরকে সর্দি জ্বর বা কফ হলে এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে হজম শক্তিও ভালো থাকে। বাচ্চাদের বমির করার অভ্যাস থাকলে বা বমি করার সমস্যা থাকলে অনেকটা কমে যায়, আরাম হয় আর কি। তো আমি এখন একটু হালকা গরম করে নিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, আর হালকা গরম করে নিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো একটা মেডিসিনের কাপ দিয়ে আর কি এক কাপ ভরে ডেইলি 3-4 বার করে এই রেমেডিটা দিলে অনেকটা আরাম পাওয়া যায়। তো কিছুদিন পর পর সর্দি জ্বর তো হবেই, বাচ্চাদের এটা যেন একদম বান্দা হয়ে আছে। তো এই কিছুদিন আগে ছিল ওদের সর্দি জ্বর, এখন আবার ওদের সর্দি জ্বর হয়েছে সবার, আমাদের আমারও একটু একটু সর্দি কফ এরকম আর কি। তো হামদানের তো খুবই ভালো লাগে এই মেডিসিনটা। আয়ান আবার যে কোনো জিনিস খেতে খুবই দুষ্টুমি করে খেতে চায় না। তো ওরা এখানে বসে পড়াশোনা করতেছে, কারণ হলো আবারও টেস্ট চলে আসছে 2 দিন পর পর, বাচ্চাদের কিছুদিন পর পর স্কুল থেকে টেস্ট নেওয়া হয়, তো টেস্ট চলে আসছে, এই জন্য একটু পড়াতে বসাইলাম। তো এরপরের ক্লিপটা হলো পরের দিন সকালের। আজকে সকালের নাস্তাতে আমি ভুনা খিচুড়ি করেছি, আলু গাজর ওগুলা দিয়ে একটু নরম করে আর কি ভুনা খিচুড়ি করলে বাচ্চারা খেয়ে নেয়। তো ওই দিন বাচ্চারা স্কুলে যায়নি, অসুস্থ ছিল, তো ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। একটু লেট করে উঠছে ওরাও, আমরা সবাই একটু লেট করে উঠছি, যেহেতু ওরা অসুস্থ ছিল স্কুলে দিতে পারিনি। তো ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে দিই, তো তাহলে খেয়ে নেবে। তো এই আর কি, সাথে একটু চা বানিয়ে নিচ্ছি আমার জন্য। আমার হাজব্যান্ড আবার বাসাতে সকালের চাটা খান না, উনি ওনার দোকানে খান, ওখানে ব্যবস্থা আছে। তো এই তো দেখেন আমি 2 ধরনের ডাল, তারপরে
দিয়েছি, অনেকটা সবজি দিয়েছি। দেখেন সিমও দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, সবই দিয়েছি। তো একটু নরম নরম করে খিচুড়িটা বানিয়ে নিলে সালাদ, দই, আচার ওগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে বানাই আর কি এরকম খিচুড়ি। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও যারা যারা দেখতেছেন প্লিজ সবাই আমার ভিডিওতে লাইক দিবেন। আর যারা ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই এখনও, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তো আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি, খিচুড়িটা পানি শুকিয়ে গেলে মানে ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো এদিকে আমার চাটাও হয়ে যাচ্ছে। সকালবেলা একদম মানে একটু হেভি করে এক কাপ চা না খেলে আবার ঘুম যায় না, ভালো লাগে না। তো দেখেন খিচুড়ি হয়ে গিয়েছে, আমি অফ করে দিয়েছিলাম চুলা। তো এখন নামিয়ে নিয়ে একদম ডাইরেক্ট টেবিলে কুকার নিয়ে আসছি। তো এখন একটু খেয়ে নেব, বাচ্চাদেরকে একটু দেবো আর কি। তো এই দেখেন অত বেশি জোরজোড়া করে বানাই নাই, কারণ খুব বেশি জোরজোড়া খিচুড়ি আমার বাচ্চাদের ভালো লাগে না। আমার কাছেও একটু নরম নরম খিচুড়ি হলে ভালো লাগে। তো এই তো একটু বেয়ে নিচ্ছি আর এখন খেয়ে নেব, তারপরে হবে সকালের কাজকর্ম। সব কাজ দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, আর আপনারা কিন্তু আমি জানি অনেকেই 3 মিনিট 2 মিনিট ভিডিও দেখে চলে যান। তো এই জন্য ভিডিওটা লম্বা করার ইচ্ছা নেই, তাই সব কাজকর্ম আর শেয়ার করতে যাব না। তো দুপুরে রান্নাবান্না করব, ক্লিনিং করব, সংসারে যা থাকে আর কি, অনেক কাজ থাকে কিন্তু সংসারে। আর আমরা তো আরও একা একা একই হাতে করা হয়, একটা পরে একটা করতে হয় কন্টিনিউ ননস্টপ। তো দেখেন বাজারে যে মিক্স পিকেল, স্পাইসি পিকেল, ওটা দিয়ে দই দিয়ে খুব মজা করে খিচুড়িটা এখন খেয়ে নেব। মাঝে মধ্যে এরকম খিচুড়ি খেতে আসলেই ভালো লাগে। সবসময় দেখা যায় রুটি, ব্রেড ওগুলো খেতে খেতে বোর লেগে যায়। তো তারপরে আমি ক্লিনিং আরও অনেক কাজকর্ম করে নিয়ে রান্না বসিয়ে রান্নাও করে নিয়েছি। যেহেতু একটু সর্দি জ্বর ভাব, তাই একটু শুটকি বানিয়ে নিলাম। নর্মালি আমি শুটকিগুলো কাটা ছাড়িয়ে বানাই, আর মাঝে মধ্যে যখন ভালো লাগে না কাটাগুলো বাছা একটু ঝামেলা মনে হয়, তখন আমি এরকম একেবারেই বানিয়ে নিই। তো একদম অল্প পরিমাণে বানিয়েছি, শুধু এক বেলা আমি আর আমার হাজব্যান্ড খাবো এই পরিমাণ আর কি। সামান্য পরিমাণ শুটকি বানাইলাম। তো সাথে আমি বানিয়েছি আজকে জালি কুমড়া রুই মাছ দিয়ে। তো রান্না অলরেডি করে নিয়েছি, সব রান্নাবান্না শেয়ার করলাম না। সবসময় দেখা যায় রান্নাবান্নাই শেয়ার করি, এই জন্য আর পুরো রান্নাটা শেয়ার করলাম না। আর এগুলো যেহেতু নর্মাল রান্নাবান্না আমরা সবাই পারি, এই জন্য। তো দেখেন এখানে জালি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে একটা রান্না করেছি একটু একটু ঝোল দিয়ে। তো এগুলো হলো দুপুরের রান্না, আর কোনো কিছুই লাগবে না। আর এই তো চাল ধুয়ে রাখছি, ভাতটাও বসিয়ে দেবো। তো তারপরে আরও একটা কাজ করেছি, আমি একটা কালো হাঁড়ি পরিষ্কার করেছি। ওই ভিডিওটা আমি নেক্সট ব্লগে দেবো, কারণ একসাথে দিলে লম্বা হয়ে যাবে। তো দুপুরে হাজব্যান্ড যখন আসছিলেন, বাসাতে আসার সময় আমাদের এক বাংলাদেশের না হুজাইর মনে হয় এক ভাইয়া দেশ থেকে আসার সময় আমাদের জন্য আনছেন লেবু, হাতকড়া, তারপরে আনছেন জলপাই, সুইটস, ওগুলো নিয়ে আসছেন। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর দেখেন এখানে আমরা জলপাই ভর্তা করেছি, আর এত মজা লাগছিল, কিন্তু অনেক টক। তো 4টা ছিল, ভাবছিলাম মাছ দিয়ে খাবো, কিন্তু 4টা মাছ দিয়ে খাবো আর এদিকে ভর্তা খাওয়ারও ইচ্ছা হয়েছিল আর কি। তাই আর মাছ দিয়ে খাওয়াটা বাদ দিলাম, আর ভর্তা করে বসে বসে একটু একটু করে খেয়ে নিচ্ছি। খুবই টক, বেশি খাওয়া যাবে না একসাথে, তাই একটু একটু করে নিয়ে খাচ্ছি। তো অনেকের দেখে হয়তো জিভে জল আসবে, এখান থেকে একটু বের করে নিয়ে খেয়ে নেবেন। তো এই ছিল আজকের ব্লগ, আর বেশি লম্বা করব না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিওতে, নতুনভাবে। সবাইকে ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম।